আসসালামু আলাইকুম বন্ধুরা, হোমিওপ্যাথিক স্বাস্থ্যসেবা চ্যানেলে সবাইকে আবারও স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার মোসাম্মদ চন্দা খাতুন। আজ আপনাদের সাথে আলোচনা করব কাশি বিষয় নিয়ে। কাশি কি, কাশির উৎপত্তি কোথা থেকে, কাশির কারণ, লক্ষণ সাদৃশ্যে কাশির ওষুধ সম্পর্কে আলোচনা করব। সচরাচর কাশি নিজে কোনো স্বতন্ত্র পীড়া নয়। কাশি নিজে কোনো স্বতন্ত্র রোগ বা পীড়া নয়। নানা প্রকার বক্ষ পীড়ার লক্ষণ যা আনুষঙ্গিকভাবেই বর্তমান থাকে। শ্বাসনালীর উত্তেজনাবশত বা শ্বাসনালী কিংবা ফুসফুসের পীড়াবশত সেখানকার শ্লেষ্মাদি বের করে দেওয়ার জন্য অথবা ঠান্ডা লেগে গলার মধ্যে এক প্রকার অস্বস্তিকর কারণ সৃষ্টি হওয়ার জন্য কাশি হয়ে থাকে। অনেক সময় যকৃত বা জরায়ুর উত্তেজনাবশত এই পীড়া হয়ে থাকে। কাশি দুই প্রকারের, একটা শুষ্ক কাশি আর একটা সরল বা ভিজা কাশি। শুষ্ক কাশিতে কাশির সঙ্গে কিছুই বের হবে না, উঠবে না। আর সরল বা ভিজা কাশিতে কাশির সাথে শ্লেষ্মা জাতীয় পদার্থ বের হবে। এরপর আসি ওষুধে। কাশির জন্য কোন কোন লক্ষণের জন্য আমরা কোন কোন ওষুধ প্রয়োগ করব। প্রথমে আসি হায়োসাইমাসে। আলজিবা বাড়াজনিত শুষ্ক কাশি। আলজিবা বাড়াজনিত শুষ্ক কাশি রাত্রিতে শুয়ে থাকলেই ভয়ানক দমকা আপেক্ষিক কাশি হতে থাকে। রাত্রে শুয়ে থাকলেই ভয়ানক দমকা আপেক্ষিক কাশি হতে থাকে, কিন্তু উঠে বসলেই আরাম। শুয়ে থাকলেই এই সমস্যাগুলো হয়, উঠে বসলেই রোগী সুস্থ বোধ করে বা আরাম বোধ করে। এই লক্ষণগুলো থাকলে আমরা সেই রোগীকে হায়োসাইমাস প্রয়োগ করব। এরপর আসি কোনিয়ামে। দিন রাত আপেক্ষিক শুষ্ক কাশি। দিন রাত আপেক্ষিক শুষ্ক কাশি হয়, তবে সন্ধ্যা রাত্রিতেই অধিক। সন্ধ্যা থেকে রাত্রেই বেশি বেড়ে যায় এই কাশি। গলার মধ্যে এক প্রকার কুটকুটে চুলকানি ধরনের কাশি হতে থাকে। আর এই সমস্যাগুলো আবার মহিলাদের ক্ষেত্রে গর্ভাবস্থায়ও হয়ে থাকে। অনেকক্ষণ কাশির পর সামান্য একটু শ্লেষ্মা ওঠে। আবার যদি সে মনে করে যে না, আমি শুইলে ভালো লাগবে, যদি সে শোয় আবারও কাশির বৃদ্ধি হবে, কাশি শুরু হবে এবং বৃদ্ধি হয়ে যাবে। তাহলে কোনিয়ামেও শুইলে কাশির বৃদ্ধি, উঠে বসলে কাশিটা একটু কমে আসে এবং সন্ধ্যা থেকে রাত্রিতেই এই কাশির বেশি বৃদ্ধি। এই লক্ষণগুলো পেলে আমরা সেই রোগীর ক্ষেত্রে অবশ্যই কোনিয়াম প্রয়োগ করব। অ্যাকোনাইটে আসি। হঠাৎ শুষ্ক শীতল ঠান্ডা বাতাস লেগে কাশি শুরু হয়। হঠাৎ শুষ্ক শীতল ঠান্ডা বাতাস লাগার কারণে কাশি প্রকাশ পায়। উচ্চস্বরে ঠনঠনে শব্দজনিত কাশি, উচ্চস্বরে ঠনঠনে শব্দ বিশিষ্ট কাশি। শ্লেষ্মার লেশ মাত্র থাকে না। কাশি হবে, অনেক শব্দ হবে, ঠনঠন করে কানে বাজবে, কিন্তু শ্লেষ্মা উঠবে না। এই লক্ষণগুলো পেলে আমরা অবশ্যই সেই রোগীকে অ্যাকোনাইট প্রয়োগ করব। স্পঞ্জিয়াতে কি আছে? অ্যাকোনাইট প্রয়োগ করব জ্বরের জন্য। কাশির সঙ্গে যদি জ্বর থাকে আমরা কিন্তু তাকে অ্যাকোনাইট প্রয়োগ করব। আর জ্বর কমে গেল কিন্তু কাশি কমেনি, কাশি যদি না কমে, কাশির সাথে কিছু শব্দ হবে বুকের মধ্যে, সাই সাই ঝিঝি এই টাইপের কিছু শব্দ, মনে হবে যেন বুকের মধ্যে করাত দিয়ে কিছু চিড়ে ফেলছে, এই টাইপের কিছু শব্দ হবে। কাশির সাথে জ্বর থাকবে না, জ্বর কমে যাবে, কিন্তু কাশির সাথে এই শব্দগুলো থাকবে। তখন এই লক্ষণগুলো থাকলে আমরা সেই রোগীর জন্য অবশ্যই স্পঞ্জিয়া প্রয়োগ করব। ব্রায়োনিয়াতে আসি। কাশির ক্ষেত্রে ব্রায়োনিয়াতে কী কী লক্ষণ? তরুণ সর্দি চট করে শুকিয়ে গিয়ে বুকের মধ্যেখানে বা ডান পাশে ব্যথার সাথে শুষ্ক কাশি। তরুণ সর্দি মানে সর্দি লাগলো, নতুন করে সর্দি লাগলো বা তরুণ সর্দি লাগলো, লেগে চট করে সর্দিটা আবার শুকিয়ে যায়। সর্দি নাক দিয়ে বের হয় না, দেখা যায় না, শুকিয়ে গিয়ে আবার বুকের মাঝখানে ব্যথা শুরু হবে এবং শুষ্ক কাশি হবে। এই কাশি এবং ব্যথা নড়াচড়া করলেই বেড়ে যাবে, কাশিও বেড়ে যাবে, বুকের ব্যথাও বেড়ে যাবে এবং কাশির সময় রোগী বুকে হাত দিয়ে কাশবে। কাশি যখন উঠবে, কাশার সময়
রোগী বুকে হাত দিবে, ব্যথার জন্যই। বুকে ব্যথা করে, সেই জন্যই কাশির সময় রোগী বুকে হাত দিয়ে কাশে। এই লক্ষণগুলো, বুকে হাত দিয়ে বলতে বুকে চেপে ধরে কাশে, কাশবে রোগী। বুকে হাত দিয়ে চেপে ধরে কাশির সময় সে বুকটা চেপে ধরে থাকবে। এই লক্ষণগুলো পেলে আমরা অবশ্যই সেই রোগীর ক্ষেত্রে ব্রায়োনিয়া দিব কাশির জন্য। বেলেডোনাতে কী আছে? ঘুমের মধ্যে কাশি বেড়ে গিয়ে ঘুম ভেঙে যায়। ঘুমের মধ্যে কাশি বেড়ে গিয়ে ঘুম ভেঙে যায়। শুষ্ক কাশি, কাশতে কাশতে মুখ লাল বর্ণ হয়ে যাবে, চোখ মুখ পুরো একদম লাল হয়ে যাবে। এই লক্ষণ থাকলে, এই লক্ষণ নিয়ে আমাদের কাছে রোগী আসলে আমরা অবশ্যই তাকে বেলেডোনা প্রয়োগ করব। এরপর আসি কোস্টিকামে। কাশি সর্বদাই থাকে, কাশি সবসময় থাকে। কথা বললে বা নিঃশ্বাস ফেললে শুষ্ক কাশি, কথা বলার সময় বা নিঃশ্বাস ফেলার সময় শুষ্ক কাশি। কাশি কিন্তু কথা বলার সময় এবং নিঃশ্বাস ফেলার সময় বেড়ে যায়। বিড়ি, সিগারেট, ধূমপানজনিত কাশি। কাশির ধমকে প্রস্রাব নিঃসরণ, কাশতে কাশতে প্রস্রাব নিঃসরণ হয়ে যাবে। মানে কাশি, এত পরিমাণ কাশি হবে আর শরীরে এত পরিমাণ চাপবোধ সৃষ্টি হবে যে প্রস্রাব নিঃসরণ হয়ে যাবে। এই লক্ষণগুলো থাকলে আমরা এই কোস্টিকামের সঙ্গে যদি লক্ষণ মিলে যায়, লক্ষণ সাদৃশ্য, অবশ্যই সেই রোগীকে কোস্টিকাম দেব। এরপর আসি ইগনেশিয়াতে। ইগনেশিয়াতে কী কী আছে? স্নায়বিক কাশি, সবসময় বেশি কাশি, যত কাশে ততই মানে মনে হবে যে একটু কাশলে আরও কাশির ইচ্ছা করবে, যত কাশবে ততই কাশি দিতে ইচ্ছা করবে, কাশতে ইচ্ছা করবে। অর্থাৎ কাশলেই কাশির বৃদ্ধি, কমবে না। একটু কাশি হলো, কাশতে কাশতে তার আরও কাশি বৃদ্ধি হয়ে যাবে। অর্থাৎ কাশলেই কাশির বৃদ্ধি। এই লক্ষণগুলো ইগনেশিয়াতে আছে। কাশির এই লক্ষণগুলো ইগনেশিয়াতে আছে। আমরা এই লক্ষণগুলো যদি মিলে যায়, এই ধরনের রোগী যদি আমাদের কাছে আসে, আমরা অবশ্যই সেই রোগীকে ইগনেশিয়া দেব। এরপর আসি রিউম্যাক্সে। রিউম্যাক্সে কী আছে? রাত্রে গলা সুরসুর করে অনবরত দমকা কাশি। রাত্রেবেলায়, দিনে নয়, রাত্রেবেলায় গলা সুরসুর করবে প্রথমে, তারপর কাশি একটার পর একটা অনবরত দমকা কাশি শুরু হবে। এই লক্ষণগুলো মিললে আমরা সেই রোগীর ক্ষেত্রে রিউম্যাক্স প্রয়োগ করব। এরপরে আসি চায়নাতে। শুষ্ক কাশি, দমকা কাশি, বুক ধড়ফড় করে, কোষে কাপড় পরতে পারে না, দুর্বলতা অনুভব করে। চায়নায় তো দুর্বলতা থাকবেই, সব লক্ষণের সঙ্গেই চায়নায় দুর্বলতা থাকবেই। এটা হচ্ছে চায়নার একটা অন্যতম লক্ষণ। তাহলে কি জানলাম আমরা? শুষ্ক কাশি, দমকা কাশি, বুক ধড়ফড় করে, কাপড় টাইট করে পরতে পারে না এবং দুর্বলতা অনুভব করে। এই লক্ষণগুলো চায়নার মধ্যে আছে। এই লক্ষণ নিয়ে আমাদের কাছে রোগী আসলে কাশির ক্ষেত্রে অবশ্যই আমরা তাকে চায়না প্রয়োগ করব। এরপর আসি পেট্রোলিয়ামে। পেট্রোলিয়ামে কি আছে? শিশুদের ক্ষেত্রে, শিশুদের শুষ্ক কাশি রাত্রে শুইলেই শুরু হয়। শিশুদের ক্ষেত্রে রাত্রে শুইলেই এই কাশি শুরু হয়, বুকের ভিতর থেকে কাশি আসে, মানে কাশিটা মনে হবে যেন বুকের ভিতর থেকে বের হচ্ছে। বুকে সূচ ফোটানো ব্যথা থাকবে। যদি একজিমা থাকে তাহলে এই পেট্রোলিয়াম অন্যতম ঔষধ হিসেবে কাজ করবে বা মহৌষধ হিসেবে কাজ করবে। যদি এই কাশির সঙ্গে, কাশির রোগীর যদি একজিমা থাকে, তাহলে পেট্রোলিয়াম মহৌষধ হিসেবে কাজ করবে। অবশ্যই আমরা এই লক্ষণ নিয়ে রোগী আসলে আমরা অবশ্যই তাকে পেট্রোলিয়াম প্রয়োগ করব। অবশ্য আমাদের জেনে নিতে হবে সেই রোগীর একজিমা আছে কি না। যদি একজিমা থাকে তাহলে। এরপর আসি বন্ধুরা মার্কসলে। মার্কসলের কী কী লক্ষণ? মার্কসলের কিন্তু গলার মধ্যে সুরসুর করে শুষ্ক কাশি, দিনের মধ্যে কোনো সময় 2 বার কাশি বৃদ্ধি, মূলত রাত্রে বেশি বৃদ্ধি পায়। মার্কসলের রাত্রেই কাশি বেশি বৃদ্ধি পায় এবং গলার মধ্যে সুরসুর করবে, শুষ্ক কাশি। এই গেল কাশি নিয়ে কিছু ওষুধ। বন্ধুরা আজকে এই পর্যন্তই।
এই লক্ষণগুলো কাশির জন্য এই লক্ষণগুলো মিলে গেলে আমরা অবশ্যই আমি যে যে ওষুধের নামগুলো বললাম অবশ্যই এই ওষুধগুলো প্রয়োগ করবেন লক্ষণ সাদৃশ্যে এবং শক্তি পাওয়ার ওষুধের শক্তি যেভাবে বলা আছে সেভাবেই প্রয়োগ করবেন। প্রথমে 30 থেকে শুরু করবেন, 30 শক্তি থেকে 200 শক্তি পর্যন্ত। যদি পুরাতন পীড়া হয় তাহলে 1000 শক্তি মানে প্রয়োজনে বাড়াবেন, না হলে 30 থেকে শুরু করবেন, 30 শক্তি থেকে। তো বন্ধুরা, আজকে আমি কাশি নিয়ে কিছু ওষুধ আলোচনা করলাম, তবে সবগুলোই শুষ্ক কাশি নিয়ে আলোচনা করলাম। কাশি 2 প্রকারের বলেছি, এর মধ্যে একটা শুষ্ক কাশি, একটা সরল কাশি বা ভিজা কাশি। আজ আমি শুষ্ক কাশির ওষুধগুলো নিয়ে আলোচনা করলাম। আগামী ভিডিওতে ভিজা কাশি নিয়ে কী কী লক্ষণ অনুসারে ওষুধ আসে সেগুলো নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। সবাইকে আসসালামু আলাইকুম।